ইচ্ছে করলেই যদি হইলা যাওন যাইতো তাহলে আর তোমার অভাবে আমার ভিতরটা খাঁ খাঁ করতো না, তোমারে ভুইলা যাইতাম, ভুল কই দাও আর কোনো দিন তোমারে মনে করতাম না। আমি তো শুধু ইচ্ছা করলে তোমারে ভালোবাসতে পারি, আরও অনেক বেশি ভালোবাসতে পারি। ভুইলা যাইতে যে আমি পারি না, ভুইলা যাওন যে আমার সাধ্যে নাই, যে মানুষটা চইলা যাওনের পর ভিতরটা খালি খালি লাগে তারে কি ইচ্ছা করলেই ভুইলা যায় কও? মাইন্সে খালি কয় যে ভালোবাসে না, সে ছাইরা চইলা যায় তারে ভুলে যা, তার লাইগার কাঁদিস না। মাইন্সেরে কেমনে বোঝাই মো আমি তো, তোমারে ভালোবাসি তোমারে ভুইলা যাই মো কেমনে? আচ্ছা তোমার মতো যারা ভালোবাসি কইয়া ছাইরা চইলা যায় তারা কি ভালোবাসতে জানে? যদি ভালোই বাসে তাহলে ভুইলা যায় কেমনে? আমার কি একবার কইবা, আমার কি একবার কইবা যেই তুমি কথা না কইয়া থাকতে পারতা না, একবার দেখার জন্য ছটফট করতা, সেই তুমি আইজ বিচ্ছেদের 3 মাস ধইরা কেমনে ভুইলা থাকো? তোমার কি আমার লাইগা মনে পড়ে না, একটু কি মন খারাপ লাগে না? আমারে ছাইরা কিয়া আজ কার বুকে মুগলো খাইছো? কার লাইগা আমাকে কষ্ট দিয়া তুমি চইলা গেলা? কারে পাইয়া এহন আর আমায় মনে পড়ে না, একবার কি কইবা? তুমি তো আমারে ভুইলাই গেছো, তাই তোমার কষ্ট হয় না। তোমার লাইগা আমার খালি কষ্ট জয়মা পাহাড় হয় বুকের মধ্যে। আমি তো আর তোমার মতো ভুইলা যাইতে পারি না, আমি তো তোমারে ভালোবেসেছিলাম, অভিনয় তো করি নাই, তাই ইচ্ছে করলেই ভুইলা যাইতে পারি না। এভাবেই বিচ্ছেদে 3 মাস কেন, 3 যুগ পার হয়ে গেলেও হয়তো কোনো দিন তোমারে ভুইলা যাওন হইব না, কারণ ভুইলা যাওনের স্বভাব আমার রক্তে নাই।